একে স্কুলে কেন নিয়ে এসেছি জানো? কিছুদিন পর একে ছেড়ে দেবো, ছেড়ে দিলে যাতে এই এলাকা চিনতে পারে। এখন না চিনলে তো যেতে পারবে না বাড়িতে। উঠতে জানে? হুম, কানার সাথে বুঝি নাই। ওই বয়স কানাস 3 মাস। মিঠু, আপনি আনছেন যে কত দিন? হ্যাঁ এখানে আনছেন যে কত দিন হয়েছে? এই 15-16 দিন হয়েছে। উড়াল দিতে যাচ্ছে মিঠু। পানি খাবে? হুম, পানি পানি খাবে তো? হ্যাঁ কি থাকে?